হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই দেখুন আমার স্থলপদ্মের গাছ অনেক কুড়ি নষ্ট হয়ে এই যে দেখুন এখানে একটা ফুল প্রায় অনেকটাই কুড়িটা ম্যাচিওর হয়েছে আলহামদুলিল্লাহ। এখন অপেক্ষার পালা যে ঠিক কখন ফুলটা ফুটে, এটাই হবে আমার ফার্স্ট ফুল আশা করা যাচ্ছে। কারণ এর আগে সবগুলো কুড়ি কিন্তু নষ্ট হয়ে গেছে আমারই ভুলে, গাছে পানি না দেওয়ার কারণে। এখন এই কুড়িটাই কিন্তু আমার, ওই যে যাকে বলে শিবরাত্রির চলতে, সেটাই কিন্তু এটা আমার। আমি কিন্তু আমার এই মানে ছুটি শেষ হয়ে গেলে চলে যাব, তখন আর এই ফুল হয়তো দেখতে পারবো না। এই কারণে আমি চাচ্ছি ফুলটা আমি থাকতে থাকতে ফুটে যাক। আর এর কালারটা অনেকটাই সুন্দর, কিন্তু আমি ক্যামেরাতে ক্যাপচার করতে পারছি না, ঠিক কী কারণে আল্লাহই বলতে পারে। তো এই আর কি, কিছু করার নেই। ফুলগুলো কিন্তু আরও আগেই দেখতে পারতাম যদি এই ফুলগুলো থাকতো। আর এখন দেরি হচ্ছে, দেখা যাক আমি থাকতে থাকতে ফুলটা দেখে যেতে পারি কিনা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।